আসসালামু আলাইকুম, চলে আসলাম সবার প্রিয় পাঠান বাজার থেকে। রাত হয়ে গেছে যদিও, তো আজকে হচ্ছে মাত্রই আমাদের কিছু বেল নামলো, যেখানে হচ্ছে আমাদের প্রায় এখানে 30টা বেল আছে, যেটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান, যেটা হচ্ছে সিকোয়েন্স আরি কাজ করা, খুবই চমৎকার, খুবই এক্সক্লুসিভ। প্রত্যেকটা ড্রেস অ্যাভেলেবেল আছে। আমি আপনাদেরকে সম্পূর্ণ না দেখাতে পারলেও আমি আপনাদেরকে দুই একটা দেখিয়ে দিব। যেটা হচ্ছে ওড়নাটা, এটার কিন্তু মানে বডি আছে, একটু খুলো, এটা এখান থেকে কাটো। খুবই চমৎকার, কিন্তু অনেক সুন্দর, অনেক এক্সক্লুসিভ। প্রত্যেকটা ড্রেস অ্যাভেলেবেল আছে। এগুলো কিন্তু আপনার র্যামডম আমাদের থেকে 1-2 দিনের মধ্যেই পেয়ে যাবেন আশা করি। প্রত্যেকটা প্রোডাক্ট অনেক বেশি সুন্দর, অনেক বেশি এক্সক্লুসিভ এবং খুবই রিজনেবল প্রাইসে কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে দিব। এটা আপনারা জানেন যে আসলে আমরা ইন্ডিয়ান প্রোডাক্টও কিন্তু আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে অনেক রিজনেবলে, যেটা থাকবে মাত্র 1300 টাকা। অরিজিনাল একটা ইন্ডিয়ান সিকোয়েন্স আরি কাজ করা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে মাত্র 1300 টাকায়। তো দেখেন কি পরিমাণে সুন্দর, প্রত্যেকটা ড্রেস অ্যাভেলেবেল আছে। 2-3টা বস্তা খুলো, আমি এটা একটু দেখিয়ে দিই। এটা খুলো, সমস্যা নেই। প্রত্যেকটা ড্রেস অ্যাভেলেবেল আছে, এটা দেখতে পাচ্ছেন, কাজটা কিন্তু অসম্ভব লেভেলের সুন্দর। প্রত্যেকটা ড্রেস আপনাদের যেখান থেকে লাগবে আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন। খুবই গর্জিয়াস এবং খুবই ইউনিক প্রত্যেকটা ড্রেস অ্যাভেলেবেল আছে। যার যেখান থেকে লাগবে আপনারা নিয়ে নেবেন। এবং যারা আসতে চান আমাদের শপে, আপনারা সরাসরি চলে আসবেন। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, ইস্টার্ন মল্লিকের অপর সাইডে ব্র্যাক ব্যাংকের লিফটে 5-এ চলে আসলে পেয়ে যাবেন সবার প্রিয় পাঠান বাজার। আর দেখেন, এটা হচ্ছে বডির কাপড়টা, খুবই সুন্দর, কিন্তু এটা লং রয়েছে 48 ইঞ্চি। সো যারা যেখান থেকে নিতে চান আপনারা কিন্তু খুব সহজে আমাদের থেকে নিতে পারবেন। অ্যাভেলেবেল কালেকশন আছে, যেগুলোর প্রাইস থাকবে মাত্র 1300 টাকা। ঠিক আছে, অনলি 1300 টাকা থাকবে। এটা হচ্ছে ওড়নাটা কিন্তু অস্থির খোকা, এটা একটু ধরেন, খুবই চমৎকার। প্রত্যেকটা ড্রেস অ্যাভেলেবেল আছে। আপনারা যেখান থেকে আছেন অবশ্যই আমাদের থেকে এসে আপনারা মন মতো কিন্তু প্রত্যেকটা ড্রেস দেখে নিতে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা, খুবই চমৎকার এবং খুবই সফট, কিন্তু খুবই সফট। এটা হচ্ছে 2x2 কটনের ড্রেস। এটার যে কাপড় কোয়ালিটি এবং এটার যে কাজ, এভরিথিং, যেটা দেখবেন বাংলা, এটা দেখবেন যে এখানে সাদা ফেত হয়ে আছে, বাট আমাদের গুলা দেখবেন যে সেম টু সেম। আপনার বডির যে কালারটা, সুতার কালারও কিন্তু সেম টু সেম হবে। এবং সম্পূর্ণ কিন্তু রয়েছে অরিজিনাল ইন্ডিয়ান, এবং বেল্ট বাই বেল্ট আসছে, ডিজাইন বাই ডিজাইন আছে। আমি আপনাদেরকে জাস্ট দেখিয়ে দিচ্ছি যে কী পরিমাণ আমাদের স্টক হয়েছে এবং কি কি পাবেন আমাদের কাছে। স্যালোয়ারগুলো আপনারা যেখানে আছেন অবশ্যই চেক করে নেবেন। প্রত্যেকটা প্রোডাক্ট অ্যাভেলেবেল, কালার আছে, ডিজাইন আছে। প্রত্যেকটা ডিজাইন প্রাইস থাকছে মাত্র 1300 টাকা। অনলি 1300 টাকা পেয়ে যাচ্ছেন একবারে অরিজিনাল ইন্ডিয়ান, যেটা রয়েছে আপনার সিকোয়েন্স আরি কাজ করা, খুবই সুন্দর। দেখেন, এটার যেমন কাজ তেমন হচ্ছে বডি, এমন সুতা, মানে এভরিথিং জাস্ট ওয়াও। সো যেখান থেকে লাগবে, যাদের লাগবে অবশ্যই চলে আসবেন আমাদের শপে। আমাদের শপে এসে আপনাদের মন মতো আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট দেখে নিতে পারবেন। কালারগুলো দেখেন, আমি কালারগুলো জাস্ট দেখিয়ে দিচ্ছি, খুবই চমৎকার। যার যেখান থেকে লাগবে অবশ্যই নিয়ে নেবেন। এবং যারা আসতে চান আমাদের শপে চলে আসবেন, নিউ মার্কেট এলিফ্যান্ট রোড, ইস্টার্ন মল্লিকের অপর সাইডে ব্র্যাক ব্যাংকের লিফটের 5-এ চলে আসলেই পেয়ে যাবেন সবার প্রিয় পাঠান বাজার। আর পাঠান বাজারে চলে আসলে পেয়ে যাচ্ছেন আপনাদের আকর্ষণীয় প্রত্যেকটা প্রোডাক্ট। আবার এগুলার আবার আমরা বিস্তারিত ভিডিও দিব, যেটা হচ্ছে খুলে ভিডিও দিয়ে দিব। আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি। এখন তো এগুলা থান বাই থান করা আছে। আপনারা যারা আছেন সবাই যদি লাগে আপনারা এইভাবে নিতে পারবেন। প্রত্যেকটা ড্রেস অ্যাভেলেবেল আছে, 10টা করে থাকে এক একটা ইসে। আপনারা চাইলে এখান থেকে নিতে পারবেন। হিউজ পরিমাণ আছে। আপনার এখানে কিন্তু বেল্ট আছে প্রায় 30টার বেল্ট। ঠিক আছে, সো যার যেখান থেকে লাগবে নিয়ে নেবেন। অরিজিনাল ইন্ডিয়ান সিকোয়েন্স আরি কাজ করা ড্রেস পেয়ে যাচ্ছেন পাঠান বাজারে অনলি 1300 টাকায়। অনলি 1300 টাকা পেয়ে যাচ্ছেন একবার অরিজিনাল সিকোয়েন্সের আরি কাজ করা ড্রেস, যেটা পাচ্ছেন আমাদের থেকে। এগুলো বাইরে থেকে কিনতে গেলে আপনাদের 2200 টাকা লাগবে শুধু হোলসেল কিনতে গেলে, বাট আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র কয় টাকা? অনলি 1300 টাকা। অনলি 1300 টাকায় পেয়ে যাচ্ছেন অরিজিনাল ইন্ডিয়ান আরি সিকোয়েন্সের ড্রেস। সো যার যেখান থেকে লাগবে নিয়ে নেবেন। ঢাকা এবং ঢাকার বাইরে আমরা কিন্তু বাংলাদেশের প্রত্যেকটা উপজেলা পর্যায়ে ক্যাশ অন ডেলিভারি এবং হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে দিচ্ছি। সো আপনাদের যেভাবে লাগবে আপনারা কিন্তু নিতে পারবেন। হিউজ পরিমাণ স্টক অ্যাভেলেবেল। সো আজকে পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং যারা আসতে চান সকাল সকাল চলে আসবেন।